যাও বিশ্বকর্মা আমি তোমার একমাত্র সন্তান আর তুমি আমার এই সর্পে দিয়ে খাইয়ে বলুন না বাবা আমরা যাবো বলুন ওগো জননী আমরা মহারাজ কানে বিদায় নিয়ে ফিরে এসেছি আমরা কি বলবো মা বলো জননী আমরা কি বলবো যখন বলো মা বিশ্বকর্মা মা তোমরা মহারাজের কাছে গিয়ে বলবে আমরা সুবর্ণের নীল বাটালি ফেলে গেছি সুবর্ণের নীল বাটালি ফেলে গেছি তাই আমরা নিতে এসেছি মা এই বলি বাসরের মধ্যে গিয়ে বাসরের শানে করে করিবে ছিদ্র এ মেতলে রাখিবে বাধ্য আমার এই নাক যাইবার কালে নাকের নিঃশ্বাসে মেতলে যাইবে উড়িয়াও সুতারে সঞ্চিত প্রবেশ করে বাসরের মধ্যে তাই যে দয় গো জরুরি আমার তবে চর সময় দাও তোমার রাঙা চরণে ধরি পরমরে আশীর্বাদ তোমার আশীর্বাদ শিরিনে চললাম সাতালি পর্বতে বাসরি শান বলে করিব ছিদ্র হেমতাল লাগিব বদ্ধ তোমার এই নাক জ্বর কালে নাকের নিঃশ্বাস হেমতাল যাই বলিয়া সুতর সঞ্চরা প্রবেশ করবে ওই বাসরে এসো মা আসি বিশ্বকর্মা এসো মা খোকা এই তুই কই বাবা ধরেছি আয় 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 চলে আয় বাবা ধরেছি কি ধরেছিস সেই মেয়েটা মেয়েটা ওই খুলে দে আগে খোল খুলে দে মা একটু সরিয়ে না মা একটু সরিয়ে না মা মা একটু সরিয়ে না মা তুমি সেই কক বললে আমি এত টাকা দেবো টাকা কই গো টাকা আমি পালাম না বাবা কেন তোমরা ছিদ্র করে আসার পথে এই বাঁকা বলা গাছের কাছে দেখা হবে আমি পারব না বাবা আসি বিশ্বকর্মা তোর সাহস তো কম নয় কেন বাবা আমি কেঁদে বাজি না তুই হেসে বাঁচিস না আমি কি মেয়ে ছাবাল আমি কি হাউ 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 করে কাঁদবো চল আমার সঙ্গে চল চলো বাবা তুই কিছু বলবি না না যা বলতে হয় আমি বলবো হ্যাঁ বলবো চলো চলো মহারাজের কাছে জয় সত্যম শিবং সুন্দরং আজ আমার বড় আনন্দের দিন এই মুহূর্তে আমি মহারানী সনৌকাকে চিত্র করে সাতাল পর্বতে লক্ষের বছর দেখতে পাঠিয়ে দেব মহারাজ এ কি বিশ্বকর্মা কেন বেরেস মহারাজ প্রাসাদ বেলিস করবা আমরা ভালো কি ভালো ভালো নীল পাটালি পাটালি ফেলে গেছি গো আমরা ভালো ভালো নীল পাটালি ফেলে গেছি গো ভালো ভালো নীল পাটালি ফেলে গেছি গো আমরা ভালো ভালো নীল পাটালি ফেলে গেছি গো ভালো ভালো
महाराज सामान्य सत्र बंद कर सुवर्णेर उज्जवल नील बाटले तुम्हारा पिता पुत्र हारिए गेछो हाँ महाराज ए कथा तहले यथा सत्य हाँ महाराज विश्वकर्मा महाराज पृथ्वीर मुखे तुम्हें विश्वास कर विश्वर शिल्पे विश्वकर्मा बोले हाँ हाँ महाराज अभी कि तुम्हारा अविश्वास करते पारि तई विश्वास कर आबार अर्पण करलम बासरेर चाबी महाराज किछु मने करबो ना पागल महाराज दाओ बासरे चाबि विश्वकर्मा एक विश्वकर्मा बासरेर चाबि तोमारे हस्ते अर्पण करार साथे साथे केन बुकटा आमार कम्पनबित होये जाच्छे के जेन आमाय डाकछे हृदयेर माझखाने पिता पिता बोले महाराज शुधु जावार समय तोमाय एकटी कथा बोले जाई बोलुन महाराज जे विश्वास करे अर्पण करलाम बासरेर चाबि हाँ महाराज तोमरा जेन पिता पुत्री मिले আমারে সঙ্গে অবিশ্বাসিতা করো না না মহারাজ যদি বিশ্বাসঘাতকতা করেছো মহারাজ তাহলে কি হবে জানো কি হবে মহারাজ চিরতর ত্রিভুবন মাঝে মহারাজ মুছে যাবে বিশ্বকর্মা নাম মহারাজ সবাই তোমাকে ধিক্কার দিয়ে বলবে প্রতারক বিশ্বাসঘাতক চলেছে বিশ্বের শিল্পে বিশ্বকর্মা মহারাজ এই বিশ্বাসটুকু তুমি জানো হারিয়ে ফেলো না এই কথাটা আমি তোমাদের পিতা পুত্রকে স্মরণ করিয়ে দিয়ে গেলাম পরন আমাদের হয়েছে তবে তোমার এক হাত বাঁশ প্রশ্ন চড়াগে শোন চলো বাবা যাই কোনো কথা বলবি না চলো সাতালি পর্বত চলো প্রবেশ করবে এই বাসরের মধ্যে ওগো দেবগণ সবে মনসার কথা মতন আমি বাসরি সাংকনে ছিদ্র করে গেলাম এই চোদ্দই আমি নয় এর চোদ্দই সম্পূর্ণ হই মনসা বাবা ওখানে পড়েছিল বাবা কি ফিরে আসছে না দেখো
বাহ সুন্দর উবরদের ছুট একেবারে নীল বাটালি হ্যাঁ বিশ্বকর্মা মহারাজছিলাম তোমরা যখন সুবর্ণের উজ্জ্বল নীল বাটালি পেয়ে গেছো তাহলে আমার বাসনের চাবিটা দিয়ে দাও চাবি কোথায় রেখেছো আমি যদি এই মধ্যে আসলে চাবি না পেয়েছে আমি তোমাদের পিতা পুত্রকে অন্ধকার কারাগৃহে বন্দি করে তিনে তিনে শেষ করে মারবো মূর্খের চাবি দিয়ে দাও অপদার্থ মহারাজ পাগল মহারাজ কিছু মনে করবেন না মহারাজ মহারাজ তাহলে আমার এবার আসি সাত রাজার ধননয়ন মানিকের যতদিন আমি বিবাহ দিচ্ছি হ্যাঁ মহারাজ ওই চিত্র করে সাত রেবর মধ্যে চরে বৃন্ধে তোমরা পিতা পুত্র কেউ যাবে না আমি যেন তোমাদের উভয়কে কোনোদিন ঘুরতে না দেখি এটাই হলো চাঁদ ফণিকের রাজ মহারাজ আমরা আসবো না বাবারে আমি মনে করি ধরে ফেলে মারি বাবা বাবা গো আমার সেই জিভটা শুকিয়ে গেছে হ্যাঁ হবে তো ও বাবা বাস চলো চলো বাড়ি চলে যাই চলো না বাবা বাবা হ্যাঁ সেই মা টাকা দেবে বললো টাকা হ্যাঁ কি হবে কি টাকা টাকা নিতে হবে বিয়ে হবে বিয়ে দেখো টাকা টাকা বিশ্বকর্মা টাকা দাও আমি বিয়ে করব ওমা অনেক খুব টাকা দেবে মা আমি বিয়ে করব মা গো মা ওমা ওমা টাকা দাও না মা গো বিয়ে করব অজনি মা ওমা টাকা দাও না ওমা দেড় টাকার লোক ওমা আড়াই টাকার লোক আড়িটা কিছু দেবে মা গো ব্যাগে দাও না হেমতাল যাই বড়িয়া সুতর সঞ্চরা প্রবেশ করবে এই বাসনের মধ্যে বিশ্বকর্মা হেমা টাকা পয়সা আমি কোথায় পাবো বাবা মা আমি তোমার একটি বর দিয়ে যাব বর দিয়ে যাবে হ্যাঁ বিশ্বকর্মা বলো গো জননী অদম সন্তানের কি বর দেবে বিশ্বকর্মা আমি যেদিন পূজা পাবো এই বিশ্ব মাঝারে সেই দিন তুমি আমার সঙ্গে পূজা পেয়ে যাই বাবা ওগো জননী আমার
তোমার তেদান আমি মাথায় তুলে নিলাম মা, আমি মাথায় তুলে নিলাম মা। আবার বলো মা, আবার বলো, তোমার শুনে আমায় কোথায় দেখা হবে মা? বিশ্বকর্মা, আমি যেদিন পূজা পাবো এই বিশ্ব মাঝারে, সেই দিন তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ওগো চলনি আমার, যাওয়ার সময় দাও তোমার রাঙা চরণে ধুলি, করো ওদের আশীর্বাদ, তোমার আশীর্বাদ ছিনে নিয়ে আমি কিরে ফিরে যাচ্ছি। তোমার পূজার সঙ্গে সঙ্গে আমি যেন পূজা পাই এই বিশ্ব মাঝারে। আমার তো বর দিয়েছে, বর দিয়েছে ঠাকুর আছো, তা ভালো। এত খাওয়া দিচ্ছে, মাছ মাংস রসগোল্লা ভালো লাগে না, দুটো নকুল আনার জন্য তুমি ঠাকুর হলে? বাবা ঠাকুর হও, কত জ্বালা আছে জানো? কেন কেন কি হয়েছে রে? এই দেখো ঠাকুর হলে পোটর বাড়ি নিয়ে যাবে, পোটর বাড়ি নিয়ে পুঁতে একটা মাছ দেবে। হ্যাঁ ঠাকুর হলে তো ও মাছ তো দেবে। এইবারে তোমার এই দড়ি বাঁধবে, দড়ি বেঁধে কাদা দেবে, রং দেবে, দিয়ে ঠাকুর ঘরে বসাবে। বসিয়ে কি করবে জানো? কি করবে বাবা? ঠিক এত বড় একটা স্টিলের থালা, থালা এত বড়? হ্যাঁ, ওই এত বড় স্টিলের থালা, দুটো নকুল দানা নিয়ে বলবি বাবা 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 বলবে বাবা। এইবারে কি করবে জানো? কি করবে? গ্রামের ছেলেরা, ক্লাবের ছেলেরা সব মদ খাবে। এইবারে মদ খেয়ে এইবারে বাজ বাজনা শুরু হলো। বাজ বাজনা শুরু হয়ে কি করবে জানো? ওই বড় পুকুরি, বড় পুকুরি নিয়ে ধাবাস। ওই তো কি বিশ্বকর্মা মাইকি ফেলে দিল জয় বিসর্জন। তা ভালো আছে বাবা, তা ওই তুমি আর ওই মেয়েটা যুক্তি করেছো, যুক্তি করে ছিদ্র করেছো, ছিদ্র করেছো। আমি মহারাজের কাছে যাচ্ছি, বলবো মহারাজ মহারাজ এই মেয়েটা আর আমার বাবা দুজনে যুক্তি করে এত বড় একটা ছিদ্র। তোমার পুত্র বলে দেব বলছি, তোমাদের পিতা পুত্র আমি বিশ্বকর্মা বেলিশ কর্মা তোমরা বল ফিরে পাবি, তবে সতী নারীর পরশ পেলেই তবে তোমরা বল ফিরে পাবি। আর আমি পয়সা করি কোথায় পাবো বাবা? আমার নাম করি ওই নগর হতে ভিক্ষা করে নিয়ে এসি, দুই বাপ বেটা জীবিকা নির্বাহ কর। নগর বাসি আজ ভিক্ষা আমারে গো, ভিক্ষা দাও আমারে
ठेकादार।